বন্ধুরা এই পুলিশটি বাইকের উপরে বসে মোবাইল টিপছিল আর তখনই একটি ছোট্ট বাচ্চা এসে এই পুলিশটির মোবাইলটি হাত থেকে কেড়ে নিয়ে পালিয়ে যায়। আর তারপরে এই পুলিশটি তাড়াতাড়ি ওই বাচ্চাটির পিছু পিছু যেতে থাকে এবং বাচ্চাটি একটি বিল্ডিং এর ভিতরে গিয়ে লিফট দিয়ে উপরে ওঠে। আর লিফটটা খুলতে না পেরে পুলিশটি তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে উপরে ওঠে আর পুলিশটি একটি ঘরের ভিতরে গিয়ে বাচ্চাটাকে খুঁজতে লাগে। আর তখনই বাচ্চাটি ওই পুলিশটিকে ধাক্কা দিয়ে ঘরের ভিতরে ঢুকিয়ে দরজাটা আটকে দেয়। আর বাচ্চাটা বলে, আঙ্কেল প্লিজ আপনি কিছুক্ষণের জন্য এখানে থাকুন, তারপরে সব বুঝতে পারবেন। আসলে এই বাচ্চাটির বাবা তার মাকে প্রচন্ড মারধর করছে। এবার বাচ্চাটি তার বাবাকে কিছু বলতে গেলে বাচ্চাটিকেও প্রচন্ড গালি দেয়। আর বাচ্চাটি এই রুমে চলে আসে আর পুলিশটিকে বলে, আঙ্কেল আমার বাবা প্রতিদিন আমার মাকে মারধর করে আর আমি তাই আপনাকে এখানে নিয়ে এসেছি, প্লিজ আমার মাকে বাঁচান। তারপরে এই পুলিশ অফিসারটি সেখান থেকে বের হয়ে আসে। এবার পুলিশটিকে দেখে ওই বাচ্চাটির বাবা অবাক হয়ে যায় আর পালিয়ে যায় সেখান থেকে। আর কোন রকম করে পুলিশটি ওই বাচ্চাটির বাবাকে ধরে ফেলে আর থানার মধ্যে নিয়ে যায়।